আসসালামু আলাইকুম। শুরু করতেছি নতুন আজকের আরেকটি ভিডিও। যে যেখান থেকে দূর দূরান্ত থেকে দেশের বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আমি আজ কথা হলো পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাড়ির বেইচের ভিডিও নিয়ে। তো দেখতে পারতেছেন এখানে বেইসে আমরা রড দিয়ে জালি করে একটি কলম দাঁড়া করাচ্ছি। সেই দাঁড়া করানো কলমের এই ভিডিওটিতে দেখেন এখানে কর্নারে ব্লক দেওয়া আছে। আপনারা অনেক জায়গায় দেখবেন যে ইট দেওয়া আছে। তো ভিউয়ার্স, ইট দিবেন না। ইট দিলে কি হয়, ইট দিলে ইটে পানি শোষণ করে রডকে পানিটা ছেড়ে দেয়, রডে পানিটা পায়। তো সেই ক্ষেত্রে রডে জং ধরার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে আপনার বেসের জালিটি সম্পূর্ণ নষ্ট হওয়ার সম্ভাবনা 100%। তো যাই হোক, আপনারা এই ভুলটা করবেন না। দেখতে পারতেছেন এখানে একটি বেজ আমরা ঢালাই সম্পূর্ণ করেছি এবং স্বয়ংসম্পূর্ণ দেখতে পারতেছেন বেজটি ঢালাই হয়েছে। তো ধীরে ধীরে আমি প্রত্যেকটি বেজ আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। আশা করব আপনারা কিভাবে বেজ করে ক্লিয়ার হয়ে যাবেন। দেখতে পারতেছেন এখানে বেজটি কত সুন্দরভাবে স্ট্রেটভাবে দাঁড়ানো আছে সেন্টারে। আপনারা বেজ কখনো জালির এক পাশে নিয়ে যাবেন না, যেহেতু সেন্টারে আছে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখতে পারতেছেন বেজটি অবশ্যই সেন্টারে রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও কিছু কাজ দেখাচ্ছি। যদি লক্ষ্য করেন কাজগুলো কিভাবে করা হয়, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ভিডিওটি করে দেখাচ্ছি। তো দেখতে পারতেছেন আমরা আরেকটা বেসের সামনে চলে যাব এখন। এই যে চলে আসলাম। তো ধৈর্য সহকারে দেখতে থাকেন বেসটি আমরা কিভাবে করছি। এই যে দেখতেছেন বেস থেকে শর্ট কলম হয়েছে। শর্ট কলমটি দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং দেওয়া আছে এবং প্রত্যেকটি রড কিন্তু সেন্টারে রয়েছে, কোনোটা এক পাশে চেপে দেওয়া হয় নাই। প্রত্যেকটি রডই কিন্তু অবশিষ্ট যেখানে থাকার কথা এখানে 100% রয়েছে। এবং বেসের দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং। এটা কিন্তু শর্ট কলমের বেস। এটা কিন্তু শর্ট কলম, যেটা মাটির নিচে হয় সেটা। এটা মূলত শর্ট কলম, আমরা শর্ট কলম বলে থাকি। তো যাই হোক ভিউয়ার্স, আমি আশা করব আপনারা আমার কথাগুলো বুঝছেন। এই যে দেখতে পারতেছেন প্রত্যেকটি শর্ট কলম এখানে দেখানো হয়েছে, করা হয়েছে। এখন আমি আপনাদেরকে এক এক করে যদি দেখাই তাহলে অনেক সময় লাগবে, লং হয়ে যাবে ভিডিওটা। সেই জন্য আমি এক এক করে দেখাতে পারতেছি না, আমি দুই একটি দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন এই যে বেস কিন্তু সেন্টার থেকে কিন্তু শর্ট কলম হয়েছে, কিন্তু কোনো পাশে যায় নাই, জালির সেন্টার থেকেই আমরা শর্ট কলম করেছি। তো আপনারা বাড়ি করার ক্ষেত্রে লক্ষ্য রাখবেন, যেহেতু জালির এক পাশে না যায়, শর্ট কলম যেহেতু সেন্টার থেকে করা হয়, সেই জিনিসটা লক্ষ্য রাখবেন অবশ্যই। আশা করব। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমি আশা করব চ্যানেলের ভিডিওটি দেখে অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাটন করে দিবেন। আপনাদেরকে সেইটুকু অনুরোধ। এই দেখেন আরেকটি বেজ থেকে শর্ট কলম করছে এবং এখানে বোর্ড সহ ফিটিং করা আছে। ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে, আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ। উনি হলো আমাদের মূল কন্ট্রাক্টর। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।